এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো ওভারনাইট ওটস কিভাবে বানাবে। ব্রেকফাস্টের জন্য খুব ভালো মিল, আর ওটস একটা গুড কমপ্লেক্স কার্বোহাইড্রেট। তো ওভারনাইট ওটস অনেক রকমভাবে বানানো যায়। সারা রাত ধরে এটাকে ভিজিয়ে রাখতে হবে। জল দিয়েও ভেজানো যেতে পারে, দুধ দিয়েও ভেজানো যেতে পারে, আরও অনেক কিছু এর সাথে অ্যাড করতে পারি। তো আমি এর সাথে যা যা অ্যাড করেছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আগে দেখে নাও যে কিভাবে বানিয়েছি, কি কি ইনগ্রেডিয়েন্টস এর সাথে অ্যাড করেছি। তারপর আমি আসছি, আলোচনা করছি যে ফ্যাট লসের ক্ষেত্রে বা মাসল বিল্ড বা ওয়েট গেনের ক্ষেত্রে যে কি কি ইনগ্রেডিয়েন্টস কোয়ান্টিটি কমাতে হবে বা বাড়াতে হবে সেসব নিয়ে আমি আলোচনা করব। আগে দেখে নাও কিভাবে বানাচ্ছি। তো এই ওভারনাইট ওটস আমি যেভাবে বানালাম সেভাবেই বানাবে। তো এর মধ্যে কম বেশি কি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবে বা কোয়ান্টিটি কমাবে আমি সেটাই আলোচনা করছি। যদি ফ্যাট লস করতে চাও তাহলে আমি রিকমেন্ড করব মিল্কের পরিবর্তে মানে দুধের পরিবর্তে রাখবে ওয়াটার, জল। ঠিক আছে, সেখানে হট ওয়াটারের কোনো দরকার নেই, কারণ সারা রাত্রি ধরে ভিজছে জিনিসটা। কোয়ান্টিটি যে ফ্রুটস এত কিছু নিয়েছি, কোয়ান্টিটিটা একটু কমাতে হবে। যেরকম অ্যাপেল নিয়েছি একটা গোটা, হাফ অ্যাপেল নেবে, ব্যানানা হাফ নেবে, বা অন্যান্য যে কোনো ফ্রুটস যে মেশাবো হাফ নেবে, একটু একটু কম করে নেবে। ওটসের পরিমাণটাও কম করতে হবে, 30 গ্রাম or 40 গ্রাম রাখতে হবে। এই যে আমি যে 2 স্কুপ নিয়েছি ওটস, 1 স্কুপ নিলেই যথেষ্ট যদি ফ্যাট লস করার হয়।
আর হ্যাঁ, আমি এখানে ওয়ে প্রোটিন মিশিয়েছি। ওয়ে প্রোটিন যদি মেশানো থাকে 1 স্কুপ ইটস ওকে, বা 3/4 স্কুপ ইটস ওকে। আর যারা ওয়ে প্রোটিন ইউজ করতে চায় না তারা এখানে এগ হোয়াইটস ইউজ করতে পারে, প্রায় 5টা থেকে 6টা এগ হোয়াইটস ফ্যাট লসের ক্ষেত্রে। আর সঙ্গে একটা কুসুম থাকতে পারে, মানে ওলে একটা থাকতে পারে। তো ব্রেকফাস্টের জন্য এটা খুব ভালো খাবার। ঠিক তেমনিভাবে মাসেল বিল্ড যারা করতে চায় বা যারা ওয়েট গেইন করতে চায় তাদের ক্ষেত্রে এই যে আমি যেভাবে বানিয়েছি, কোয়ান্টিটি ইনগ্রেডিয়েন্টসগুলো যে রেখেছি একদম পারফেক্ট হচ্ছে মাসেল বিল্ড আর ওয়েট গেইনের ক্ষেত্রে। এই মুহূর্তে ফ্যাট লস আমার করার নেই, আমি এই মুহূর্তে ওয়েট গেইন করতে চাইছি, তাই ইনগ্রেডিয়েন্টসটা একটু বেশি রেখেছি, কোয়ান্টিটি আমি একটু বেশি রেখেছি, বেশি ক্যালোরি আমাকে ইনটেক করতে হবে, তাই সব কিছুই একটু বেশি বেশি করে রেখেছি। কিন্তু ফ্যাট লস করার ক্ষেত্রে কোয়ান্টিটিটা একটু কমাতে হবে। আর সেখানে দুধ রাখা চলবে না, আমি এখানে দুধ নিয়েছি ওয়েট গেইনের ক্ষেত্রে। তো এইভাবে ওভারনাইট ওটস বানাতে পারো রাত্রেবেলায়। তো এই টোটাল সরঞ্জামটা তৈরি করে ফ্রিজের ভেতরে এটাকে ঢুকিয়ে রেখে দিতে হবে মিনিমাম 4 আওয়ার্স, মিনিমাম 4 ঘন্টা ফ্রিজের ভেতরে থাকতে হবে কিংবা ভিজতে দিতে হবে। ঠিক আছে, তো সারা রাত্রি ধরে ভিজছে, এখানে ফ্রিজের ভেতরে থাকাটাই বেটার, নাহলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মিনিমাম 4 ঘন্টা যেন এইভাবে ফ্রিজে থাকে। তো এটা ব্রেকফাস্ট ছাড়াও অন্য টাইমেও ইউজ করতে পারি, অফিসে নিয়ে যেতে পারি, যে কোনো কাজের ক্ষেত্রে নিয়ে যেতে পারি। কিন্তু ওভারনাইট ওটসের টেস্ট একটু অন্যরকম, কারণ টেস্ট। তো সারা রাত্রি ভেজে থাকার জন্য বা প্রায় 4 থেকে 6 ঘন্টা ভিজে থাকার জন্য এর টেস্টটাই একটু অন্যরকম হয়। আর যদি ওয়ে প্রোটিন নেওয়া হয় সেখানে যদি একটা গুড ফ্লেভার থাকে, উফ, মারাত্মক টেস্ট। তো খুবই হেলদি মিল, একবার ট্রাই করে দেখো। এই ওভারনাইট ওটস ভিজিয়ে রেখে ওটসকে খাওয়া যেতেই পারে, সেখানে কোনো কুক করার কোনো ব্যাপার আসছে না। অনেকের অনেক প্রবলেম থাকে কুকিংয়ে, ঠিক আছে, এখানে কুকিংয়ের কোনো ব্যাপার নেই। রাত্রেবেলায় ভিজিয়ে ঘুমিয়ে গেলাম রেফ্রিজারেটরে এটা রেখে, সকালবেলায় উঠে বের করে খেয়ে নিলাম। ব্রেকফাস্ট খুবই ইজি আর খুবই টেস্টি। কার্ব, প্রোটিন, ফ্যাটের একটা গুড রেশিও রয়েছে, আর এখানে লট অফ ভিটামিনস, মিনারেলস রয়েছে, ফ্রুটস রয়েছে তার জন্য। তো আমরা ডেলি এটা ইনটেক করতেই পারি, ব্রেকফাস্টেও করতে পারি, অন্য টাইমেও করতে পারি, আমাদের চয়েস। তো ওভারনাইট ওটস কেমন লাগে একবার ট্রাই করে দেখো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থ্যাঙ্কস, বাই, টেক কেয়ার।